একটি পায়রা একটি গাছের ডালে সুন্দর করে একটি বাসা বানালো। কিছুদিন পর এক টিয়া পাখি এসে সেই বাসাতেই ডিম দিল। দিন যায়, একদিন টিয়া পাখিটি কোথায় যেন উড়ে গেল। এদিকে পায়রার বাসায় ছোট ছোট ছানা ফুটে বের হলো। পায়রা মা ভাবল, এগুলো টিয়ার ছানা নয়, তার নিজের ছানা। তাই সে উড়ে চলে গেল। একসময় টিয়া পাখি ফিরে এলো। দেখে বাসায় ডিম ফুটে ছানারা এসেছে। এখন সে মায়ের মতো তাদের দেখাশোনা করতে লাগলো। খাবার খাওয়ায়, পানি আসলে টানা দিয়ে আগলে রাখত। আবার যখন গরম হতো তখন টিয়া পাখিটি পাখা মেলে হাওয়া দিত। একদিন রোদ খুব গরম, টিয়া মা ডানা মেলে ছায়া দিল, ছানারা খুশিতে দুলে উঠল। ভালোবাসা আর যত্নে বড় হতে থাকল তারা, আর বাসাটি ভরে উঠল নতুন জীবনের কিচিরমিচিরে।